হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি লাভা অগ্নি 3 5G নামের এই স্মার্টফোনটি নিয়ে। তো এই স্মার্টফোনটির মধ্যে আমরা আজকের টেস্টটা করতে চলেছি, চার্জিং টাইম টেস্টটা, মানে মোবাইলটার মধ্যে কতক্ষণ সময় লাগে 100% চার্জ করতে। তো মোবাইলটিতে রয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং 66 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই মোবাইলটার মধ্যে আপনি 0 to 100% চার্জ করতে আপনার 45 মিনিটের মতো সময় লেগে যাবে। তো এই মোবাইলের বিস্তারিত আনবক্সিং ফুল রিভিউ আমাদের এই চ্যানেলে আসতে চলেছে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, আপনার একটু হলেও উপকার মনে হয়, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। এবং এরকমই ইউজফুল সকল ভিডিও পেতে এবং সকল মোবাইলের আপডেট পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।